আসসালামু আলাইকুম। আমি সার্ভিস টেকনিশিয়ান আব্দুল মোতালেব। আজকে একটু কথা বলবো এসি সিস্টেম নিয়ে। সেটা হলো, আমার কাছে একটা নিসান এক্সটেল T31 এই গাড়িটা আসছে। এই গাড়িটা কাস্টমার মূল কনসার্ন ছিল, উনি গত 1 বছর যাবৎ ওনার গাড়িতে উনি একটু ব্যাড স্মেল পাচ্ছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো 2 মাস পর পরই ওনার গাড়ি ঠান্ডা কমে যায়। তো উনি অনেকগুলো ওয়ার্কশপে দেখাইছেন, পাশাপাশি টুকিটাকি কিছু কাজও করাইছেন। তো যেখানে যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ওনার গাড়ি চেক টেক করে ওনাকে গ্যাস ঢুকাইয়া ছেড়ে দিচ্ছেন। তো কাস্টমার আমাকে যেটা বলে যে, ভাইয়া আমার এই পর্যন্ত মনে হয় 6-7 বার আমি এরকম গ্যাস ঢুকাইছি, 2 মাস পরে আবার ঠান্ডা নাই, ঠান্ডা কমে যায়। তো এটা হলো কাস্টমারের কমপ্লেন। তো যাই হোক, ফাইনালি আমি গাড়িটা রিসিভ করলাম, আমি গাড়িটা চেক করলাম। আসলে কাস্টমার যে কথা বলেছেন ওনার কথাটা আসলে রাইট, কারণ আমি নিজেও সমস্যাটা পেয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা অলরেডি ওনাকে কিছু এস্টিমেট দিয়েছি, তো উনি সেটা অ্যাপ্রুভাল করেছেন। তো আমরা অলরেডি ওগুলা কাজ করতেছি। তো আসলে এটা একটু সময় তো কাজ অবশ্যই, যেহেতু এই গাড়িটা এমনিতে খোলা লাগানো, ওপেনিং রিপিটিং যদি বলতে যাই, একটু সময়ের ব্যাপার এবং ধীরে সুস্থে করতে হয়। তো আমরা অলরেডি কাজ শুরু করেছি, তো সেটাই আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই আপনাদের এই ধরনের সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হলো, আমি অলরেডি গাড়ির ড্যাশবোর্ডটা খুলেছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গাড়ির স্টিয়ারিং। তো আমি মোটামুটি সব কিছুই খুলে ফেলেছি। এখানে আসলে ইভাবোটার বক্সটা থাকে, ঠিক আমার গিয়ার লিভারটা, এটা হচ্ছে আমার গিয়ার লিভার। তো এটার মাঝখানে হচ্ছে আমার ইভাবোটার বক্সটা থাকে, অনেকে চেম্বার বলে থাকেন। তো আমি অলরেডি দেখতেছেন পুরো গাড়ির ড্যাশবোর্ড সব কিছু নামিয়ে ফেলছি। তো ফেলে অলরেডি মোটামুটি আমি এগুলো সব কাজ করতেছি। আসেন যদি দেখাই, এটা হলো আমার গাড়ির ইভাবোটার বক্স। এটা অলরেডি আমি খুলেছি। এটা হলো এর পাশেরটা হলো ব্লোয়ার মোটর। তো এটা অলরেডি আমি খুলেছি। তো যাই হোক, এটা হলো হট চেম্বার, এটা এখানেই থাকে। আর এটার ইভাবোটারটা ভিতরে, আমি এই যে দেখতে পাচ্ছেন ইভাবোটারটা অনেক ময়লা ভরা। আমি জানি না বিষয়টা কতটুকু ক্লিয়ার ভিতরে দেখা যাচ্ছে। এই যে ভিতরে দেখা যাচ্ছে ঠিক এইখানে, এটা ইভাবোটারটা আমি একটু পরে খুলবো। এই ব্ল্যাক যে জায়গাটা, এটা হচ্ছে ইভাবোটারটা। তো ভিতরে এটা আমি একটু পরে খুলবো, খুললে আশা করি দেখতে পারবেন ক্লিয়ারলি। এটা হলো গাড়ির কম্প্রেসারটা, আমি অলরেডি কম্প্রেসারটা খুলেছি। কম্প্রেসারটার ভিতরেও অনেক ময়লা আছে।